হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসছি আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো মেট্রো রেল, কাতার মেট্রো রেল। তো ফার্স্ট অফ অল বলতে চাই, আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ইভেন পাশে থাকার বেল আইকনে ক্লিক করবেন যাতে আমার কোনো সবার আগে দেখতে পারেন। তো চলুন আপনাদেরকে আজকে মেট্রো রেলে নিয়ে যাই এবং দেখানোর চেষ্টা করব, তো আপনারাও দেখবেন। তো চলুন। আর বন্ধুরা, আমরা এখন মেট্রো রেলে চলে আসছি। দেখেন, মেট্রো রেলের ভিতরে এখন ইন করব। তো চলুন আমরা ভিতরে যাই, আপনাদেরকে ভিতরে নিয়ে দেখাবো জায়গাটা কত সুন্দর। মেট্রো রেলের ভিতরে আমরা ঢুকছি। এখন দেখুন, লিফটের উপরে একটা লিফট ক্রস করে চলে আসছি। এখন আরও নিচে যাবো। এটা 3 তলা সামথিং, 5 তলার নিচে এটা মেট্রো রেলের স্টেশনটা। দেখুন, আসলে বাইরে থেকে যেরকম দেখা যায় ওই রকম না, এটা ভিতরে আসলেই অনেক জোস। তো আপনারা মানে একবার আসলে বলতে পারবেন না। আই থিঙ্ক বাইরের সবগুলো কান্ট্রিতে মানে কিছু কিছু জিনিস আছে, এগুলো অসাধারণ করে তৈরি করে তারা, মানে অন্যান্য কান্ট্রির সাথে করে। তো দেখুন ভিতরের লুকটা কত সুন্দর, দেখুন অনেক সুন্দর একটা পরিবেশ। দেখুন এখানে পরিবেশ তো বড় কথা না, এটা অনেক সুন্দর একটা প্লেস। দেখেন ভিতরে, এটা কিন্তু পুরোটাই স্টেশন। এখানে টিকিট নিব আমরা সামনে গিয়ে। চলুন দেখুন এটা কীরকম, অনেক সুন্দর একটা জায়গা। আপনাদেরকে অনেক আগে দেখাবো ভাবছিলাম, বাট আমি অসুস্থ থাকার কারণে দেখাতে পারি না। দেখতেছেন আমরা এখন টিকিট কার্ডটা রাখবো। কার্ডটা রাখলেই এটা ইন হবে। আইও দেখতেছেন। তো চলুন আমরা সামনের দিকে যাচ্ছি, দেখাবো আপনাদেরকে। সামনে গেলে আরও নিচে যাইতে হবে, কারণ ট্রেন সামনেই আছে আমার মনে হয়। তো চলুন দেখা যাক। দেখতেছেন এখানে প্রচুর মানুষ। আমরা এখন নিচে যাব। তো চলুন আপনাদেরকে ট্রেনের ভিতরের সাইডটা দেখানোর চেষ্টা করব। এখানে সিরিয়ালে দাঁড়াইতে হবে, ট্রেন একটু লেটে ছাড়বে। দেখতেছেন ভিতরে কীরকম, অনেক সুন্দর মেট্রো রেলটা। এখানে জোরে কথা বলা যাবে না, কারণ অ্যালাউড নেই, পাশের সিকিউরিটি। আসলে আমরা এখন দেখুন একটা ট্রেন যাচ্ছে। এখানে ট্রেন আসলে গেলে বোঝা যায় না, কারণ ট্রেনে কোনো সাউন্ড হয় না। দেখতেছেন এখানে সবাই দাঁড়িয়ে আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমরা এখন ট্রেনের ভিতরে ঢুকতেছি, দেখতেছি। এটা ট্রেনের সামনের সাইড, দেখতেছেন সামনের সাইড।
সিটি সেন্টার থেকে কর্নেশ চলে আসছি, আমাদের কাছে টাইম নেই, আমরা আবার চলে যাবো, এই জন্য কর্নেশে আমি মানে নেমে গেছি। তো আজকে আমরা ভিডিও একটু পরেই শেষ করব এখানে। তো আসলে আমরা বেশি সময় পাই না, যা একটু সময় পাই ঘুরতে আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আপনারা জানাবেন, বাট কেউ কমেন্টসের মধ্যে ব্যাড কোনো কমেন্ট করবেন না। তো জানাবেন যে কীরকম হয়েছে। বাট আমরা কিন্তু প্রফেশনালি ইউটিউবে আসি না, জাস্ট আপনাদেরকে কিছু দেখানোর জন্য আসছি। দেখতেছেন তো আপনারা জায়গাগুলো কত সুন্দর, অনেক জোস একটা জায়গা। তো আপনারা জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। একটু পরে আমরা চলে যাব। তো আপনাদেরকে বেশি কিছু বলবো না, আপনারা ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালো ভিডিও করতে পারি। আমার সাথে আমার মামু আসছে, আজকে ক্যামেরার সামনে আসবে না, ওর সমস্যা আছে বলতেছে। তো সো গাইস, আজকে আমি ভিডিও এখানেই শেষ করব, আজকের ভিডিও। তো আপনারা জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার বেল আইকনে ক্লিক করবেন যাতে আমার আগামী কোনো ভিডিও আসলে সবার আগে দেখতে পারেন। তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন এবং দোয়া করবেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করব। তো আশা করি আপনারা আমার ভিডিওটা পুরোটা দেখবেন, দেখার পরে জানাবেন কমেন্ট করে যে কেমন হয়েছে আজকের ভিডিওটা। তো আমি এখানে শেষ করছি ভিডিওটা, সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।